আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনারা দেখতে পাবেন একটা ডোর শালিক এবং একটা বাদ শালিক কিভাবে কথা বললে। আপনারা আরো দেখতে পারবেন দুইটা শালিক পাখির কম্পিটিশন, কোন পাখিটা বেশি কথা বলে। আমি এটা আপনাদেরকে বলতে পারি যে ইউটিউবের মধ্যে আপনারা হয়তো শালিক পাখি দেখেছেন, কিন্তু একটা জোট শালিক একটা বাদ শালিক একই সাথে তারা মুক্ত অবস্থায় কথা বলছে, কথা বলার কম্পিটিশন করছে, এইরকম ভিডিও আপনারা ইউটিউবে কোথাও পাবেন না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। আর আমার শালিক পাখিগুলোকে কীভাবে কথা শিখিয়েছি, কিভাবে তাদেরকে টেম করিয়েছি, প্রত্যেকটা ভিডিও আমার এই চ্যানেলের মধ্যে আপনারা পাবেন। তো আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন, আর ভালো লাগলে লাইক দিয়ে যাবেন। ছোট্ট একটা ভিডিও তৈরি করেছি, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।